আরে রান্দা বাড়া রে, আমি কেউ পারাম এই রান্দা বাড়া দূর যন্ত্রণা। এই যে ভেজ রসুনের বাগারটা ভুলে গেল গা, ভুলে যেতে দূর। এটা কিন্তু পাতলা ডাইল, একদম পাতলা ডাইল, সেই হয়েছে একে একের ডাইল, কিন্তু একের স্বাদ। কাঁচা মাছ কি ডাইলে সরিতাম নাকি তা বুঝতেছি না, মাথা কাজ করে না, দেখতে না টাক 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 সারানো হতো না, যন্ত্রণা। এখন এই কাঁচা হলুদ টলুদ মা হাইল দেখা যায়, তাই না এটাও না, এটাও না, কিতা করতাম আলু ফোয়ালাটা দিই খেলে দিই লাগার এটা একটু দাম যায় না না কিতা করতাম আর একটু বাগারটা হইলে তো যন্ত্রণা।